আমার মায়ের গলার ব্যথা হালকা জ্বালা জ্বালা করতো, আর কাশি। আর মোটামুটি লকডাউনের আগে থেকে দেখাচ্ছি, ডাক্তার গিয়ে তো হয়নি, আপনার কাছে এসেছি। বর্তমানে এখন যে উপকার, হুম মানে আমি ভাবা যায় না আর কি ডাক্তারবাবু। হুম মানে ডাক্তার সঠিক যদি পাওয়া যায়, আমার ভগবান ফেল মেরে যাবে এরকম। এখন ভালো আছেন মা? এখন বর্তমানে খুব ভালো। খুব ভালো আছে। আপনি এখন ভালো আছেন আগে থেকে? হ্যাঁ, আর কাশি হতো না? প্রচুর কাশি হতো? প্রচুর কাশি হতো। প্রচুর কাশি হতো, এখন ওষুধ খেয়ে ভালো আছেন? হ্যাঁ। আমি গলা ক্যামেরা দিয়েও দেখলাম, আমি আগে থেকে ভালো আছি। ঠিক আছে, ঠিক। হুম। হ্যাঁ।